আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই শখের খামার। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই বাসে সর্বমোট এখন পর্যন্ত 14টা বাচ্চা হয়েছে। এই যে দেখেন বাচ্চাগুলো। আর মাশাআল্লাহ বিগত বছরগুলোতে বা বিগত ব্যাচগুলোর চেয়ে এই ব্যাচের বাচ্চার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখেন বাচ্চার কালার এবং সাইজ দেখলে আপনারাই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ। তো এই ব্যাচে কিন্তু আমাদের বেশ কিছু পাঠা বাচ্চা হয়েছে, যেগুলো হচ্ছে গিয়ে ব্রিডার হিসেবে ব্যবহার করা যাবে। তো নতুন অনেকেই যারা ফার্ম করতে চান তারা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়তই যোগাযোগ করেন পাঠা বাচ্চার জন্য। সবাইকে সবসময় দেওয়া সম্ভব হয় না, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বুকিং দিয়ে রাখতে পারেন। তো প্রথমে এটাই দেখাচ্ছি যেটা আমার কুলের উপরে আছে। তো এইটা হচ্ছে গিয়ে শিরোহী 87.5%-এর একটা পাঠা বাচ্চা। মাশাআল্লাহ কালার কোয়ালিটি সাইজ কিন্তু অসাধারণ অসাধারণ। চেহারা দেখলে মন ভরে যায়। গ্রোথ অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম ডার্ক চকলেটের মধ্যে গোল্ডেন ছোপ ছোপ আছে, প্রিন্ট আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই যে এইটা হচ্ছে একটা। এখানে যে বাচ্চাগুলো আছে এগুলার বয়স, যেগুলো একটু সাইজে ছোট দেখতেছেন, কিছু ফিমেল বাচ্চা আছে একটু আকারে ছোট হয়, আর বাকি হচ্ছে গিয়ে বয়সের 7 দিন 10 দিনের গ্যাপ আছে, যে কারণে একটু ছোট বড়। তো এই যে আরেকটা পাঠা বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে শিরোহী 75%-এর একটা পাঠা বাচ্চা। ওর চেহারা দেখেন একেবারে বাঘের বাচ্চা, এত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এই ব্যাচের মধ্যে অন্যতম সেরা বাচ্চা এটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে কোয়ালিটি দেখলে আসলে মন ভালো হয়ে যায় মাশাআল্লাহ। এই যে আরেকটা, এটাও কিন্তু শিরোহী 75%-এর পাঠা বাচ্চা মাশাআল্লাহ। কালার কোয়ালিটি অসাধারণ। এবারের বাচ্চা কিন্তু সবগুলাতেই প্রিন্ট আসছে। তো অধিকাংশই যারা আমার ব্লগগুলো দেখেন শিরোহীর প্রিন্টটা খুঁজেন, তো আমাদের এই ব্যাচের বাচ্চার কিন্তু 100% বাচ্চাই প্রিন্টের আসছে। বিশেষ করে যেগুলো আমরা পাঠা রাখবো সবগুলাই প্রিন্ট আসছে। তো কাজেই যাদের দরকার তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, শেষ হয়ে যাওয়ার আগে বুকিং দিয়ে রাখতে পারেন আপনার পছন্দের বাচ্চাটা। তো আমি মনে হয় 3টা দেখাইলাম, আর বাকি বাচ্চাগুলা এই যে একটা মাশাআল্লাহ। মানে কোনোটার থেকেও কোনোটার কোয়ালিটি কম না মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিয়ে হলো 4টা। আর মাশাআল্লাহ এই যে আরেকটা বাচ্চা, এটাও শিরোহী 75%-এর পাঠা বাচ্চা। কোয়ালিটি দেখেন, কালার শেপ মার্কিং মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এক্সক্লুসিভ সব মাশাআল্লাহ। এই যে আরেকটা বাচ্চা, এটাও শিরোহী 75%-এর পাঠা বাচ্চা হচ্ছে অনেকগুলো, তার মধ্যে আমরা 7টা হচ্ছে ব্রিডিং গ্রেডের সিলেক্ট করছি, তার মধ্যে এটাও একটা অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ। এইটা হচ্ছে পরে হয়েছে অনেক। আর তাছাড়া এটার ব্লাড পার্সেন্টেজ 75% হলেও এটার গ্রোথ কিন্তু অত ভালো হবে না, কারণ হচ্ছে এটা আমাদের ব্ল্যাক বেঙ্গলের লাইনের। তো ব্ল্যাক বেঙ্গলের সাথে শিরোহীর 100%-এর 3rd জেনারেশনের বাচ্চা এটা। তো এটাও শিরোহী 75%, বাট এটা কিন্তু গ্রোথ অত ভালো আসবে না বাকিগুলোর মতো। যারা হচ্ছে নতুনভাবে লোকাল ছাগল নিয়ে ফার্ম শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন তাদের জন্য এটা উপযোগী হবে। মানে হচ্ছে যাদের ছাগলের সাইজ একটু ছোট তারা এই পাঠাটা নিতে পারেন মাশাআল্লাহ। এটাও কিন্তু কালার মার্কিং অসাধারণ, কিন্তু একটু আকারে ছোট হবে এটা। ওদের বাবা কোনটা সেটাও দেখাই, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখে থাকবেন, তারপরেও আমি আজকে দেখাই দিচ্ছি। তো আমাদের মেইন ব্রিডার হচ্ছে এই যে রোমিও 2। এই হচ্ছে শিরোহী 100%-এর পাঠা আমাদের রোমিও 2। ওরই বাচ্চা যেগুলো দেখাইলাম সবই ওরই বাচ্চা। আর এতগুলো মা আসলে এইভাবে এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা ইন্টারেস্টেড
তারা আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা হচ্ছে গিয়ে কোন বাচ্চাটার মা কোনটা সেটা সহ ভিডিও দিতে পারি। এছাড়া সবচেয়ে বেটার হয় হচ্ছে গিয়ে আমাদের ফার্মে এসে আপনারা বাচ্চাগুলো দেখে যার যেটা পছন্দ বুকিং দিয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।